ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ উত্তরাখণ্ড। বর্ণ ধর্ম কলিযুগে না রহে আশ্রম চারটি নাহি হয় দর্শন। নরনারী যারা থাকে সংসার মাঝারে, বেদের বিরুদ্ধ কাজ নিরন্তর করে। প্রজার অনিষ্ট রাজা করে নিরন্তর, বেদের বঞ্চনা করে ব্রাহ্মণ নিকর। কেহ নাহি মানে কভু বেদানুশাসন, তাই করে যাহা ভালো বোধ করে মন। বাচাল যে জন হয় সবার গোচরে, সুপণ্ডিত বলি সেই খ্যাতি লাভ করে। ব্যর্থ আড়ম্বর করে সদা এই জন, দাম্ভিকতা পূর্ণ রহে সদাচার মন। সাধু শ্রেষ্ঠ বলি সেই গণনীয় হয়, সজ্জন বলিয়া রটে সুখ্যাতি নিশ্চয়। পরধন সদা সেই করয়ে হরণ, স্বপ্রশংসে চতুর বলি করে তারে সর্বজন। কপটতা সেই জন করিবারে পারে, বড়ই আচারী সেই সংসার মাঝারে। বিবিধ কৌতুক বলি মিথ্যা কথা, গুণবান বলি সেই খ্যাত যথা তথা। শ্রুতিপদ ত্যাগ করে সেই দুর্জন, আচারবিহীন রহে সদা সর্বক্ষণ। জ্ঞানী বিরাগী বলি গণনীয় হয়, কলির ইহাই ধর্ম জানিবে নিশ্চয়। মস্তকে বিশাল জটা যেই জন রাখে, আঙ্গুর তাহার সবে দীর্ঘ দীর্ঘ নখে। তাপস বলিয়া খ্যাত হয় সেই জন, সেই তো জানিবে খগ কালীর ধরম। অশুভ ভূষণ ধরে নিজের শরীরে, অমঙ্গল বেশ যেই পরিধান করে। অখাদ্য সুখাদ্য সব যে করে আহার, সিদ্ধযোগী বলি খ্যাতি জানিবে তাহার। যেই জন পূজ্য হয় সবার নিকটে, বিদ্যা বুদ্ধি কিছু তার নাহি থাকে ঘটে। পর অপকারে রত থাকে সেই জন, গৌরব সম্মান তারে দেয় সর্বজন। মিথ্যা কথা যেই জন বলে নিরন্তর, কলিতে সেজন হয় বক্তার প্রবর। পুরুষ ও নারীর বশ নিয়ত থাকিবে, নটের আজ্ঞায় যেন বানরও নাচিবে। শূদ্র দিবে উপদেশ দ্বিজা তিনি করে, জ্ঞান লবে যোগ্য শূদ্র দেখায় সবারে। ক্রোধী কামী হবে যত সব নর, বিবাহ বিরোধী হইবে দেব বিপ্রেমের উপর। সাধুর বিরোধী হবে গুরুর বিরোধী, রমণী ত্যাজিবে সর্বগুণাকরপতি। অপর পুরুষে নারী সতত ভজিবে, বিধবা বিহারে নর নিরত থাকিবে। গুরু শিষ্য হবে অন্ধ বধির সমান, এক না দেখিবে অন্যের দিবে নাহি দিবে কান। শিষ্যধন সেই গুরু করয়ে হরণ, দারুণ নিরয় সেই হয় নিমগন। জনক জননী ডাকি যত শিশুগণে, একমাত্র শিক্ষা দেয় পরম যতনে। উদর পূরণ মাত্র হইবে যাহাতে, এই মাত্র শিক্ষা দেয় পুলকিত চিতে। সামান্য লোভে অর্থের লোভে অন্ধ বিমন্ধন, অনায়াসে দ্বিজগুরু করয়ে নিধন। শূদ্রেরা বাদ করে ব্রাহ্মণের শনে, মোরা ছোট হব বল কিসের কারণে। রোষে রক্তবর্ণ আঁখি বিপ্রের দেখায়, অধিকাংশ হয় রত পরের দ্বারায়। মদমোহদ্রোহে পরিপূর্ণ সবার অন্তর, কালের বিচিত্র লীলা হেরুন বিস্তর। নিজ পাপে ডুবে যায় অন্যকে ডুবায়, নরকে পিড়িয়া কষ্ট পুঞ্জে যাতনায়। তেলি সন্টিক চণ্ডাল কামার কুমার, ধনহীন কিংবা হয় গৃহহীন আর। অথবা ভার্যার মৃত্যু ঘটে কোনো কালে, সন্ন্যাসী হইয়া যায় ভ্রমে নানা স্থলে। মস্তক মুণ্ডন করি ভণ্ডামি দেখায়, ব্রাহ্মণের নিজ পদ অর্চনা করায়। বিপ্রগণ লুব্ধকামী হবে নিরক্ষর, অশক্ত হইবে শূদ্রা নারীর উপর। আচার বিহীন হবে ষট অতিশয়, জপ তবে রত রবে যত শূদ্র চয়। পুরাণ করিবে পাঠ বসি শ্রেষ্ঠাসনে, মুখের ভঙ্গিমা কত না হবে বর্ণনে। বর্ণ শঙ্করের সৃষ্টি হবে অনগণন, পৃথক পৃথক পথে যাবে লোকজন। পাপ কর্ম করি দুঃখ সকল পাইবে, রোগে শোকে বিয়োগেতে যাতনা ভুলিবে। হরিভক্তি মার্গ যাহা বেদেতে লিখিত, কেহ না চলিবে তাহে জানিবে নিশ্চিত। মোহরূপসে এই পথে না চলি সকলে, দেখাবে বিবিধ পদ কল্পনার বলে। অযতি হইয়া রণরত্ন করিবে নিঃসঞ্চয়, বিষয় হইবে মগ্ন যাহিক সংশয়। কলির কৌতুক খগ বলিব কেমনে,
তপস্বী হইবে ধনী অতুলিত ধনে। সতী কুলবতী নারী গৃহের রদিরয়, তাহারে করিয়া ত্যাগ যত্ন রচয়। রাখিবে সাজিয়া নিসাদরে গৃহেতে, প্রতিষ্ঠাতা হবে দাসী ভার্যার স্থানেতে। ভার্যার বনের বনে বদন নাহি যতদিনে দেখে, পুত্রগণ সেবা করে মা তাকে পিতাকে। যখন হইল ক্রমে শ্বশুরেরও ঘর, দাঁড়াইল শত্রুরূপে কুটুম্ব নিকর। কলির রাজারা নাহি ধার্মিক হইবে, অন্যায় ভাবেতে প্রজাগণ দণ্ড দেবে। ধনী হইলে কুলশ্রেষ্ঠ হবে যেই জন, বিপ্রচিহ্ন যোগ্য সূত্র মাত্র সুশোভন। বেদ বা পুরাণ নাহি যেই জন মানে, হরিভক্ত শ্রেষ্ঠ সেই কহিত অবস্থানে। গুণের করের নিন্দা বহু বহুজন, গুণগ্রাহী কিন্তু নাহি হয় দর্শন। কলিযুগে বারবার দুর্ভিক্ষ ঘটিবে, অন্ন বিনা হাহাকার সকলে করিবে। দম্ভ দেশ কপটতা মোদ মোহ কাম, এই সব দোষ দেখা দিবে সর্বস্থান। তামসিক তপ জপ সকলে করিবে, তামসিক ধর্মে লিপ্ত সকলে হইবে। বুনিলেও শস্য নাহি জন্মিবে উত্তম, দেবতা শরীর নাহি করিবে বর্ষণ। বেশ কেশেরও সংস্কার মাত্র নারীরা করিবে, ক্ষুধা তোরা ধনহীনা মায়াবিনী হবে। ধর্মের অতি কারণাহি হবে দর্শন, তথাপি চাহিবে সুখ সেই মূঢ়জন। সকলেই অল্প বুদ্ধি হৃদয়ে ধরিবে, রোগেতে পীড়িত সদা মানুষও থাকিবে। অকারণ অভিমান করিবে সকলে, সতত বিরোধী ভাব ধরিবে অন্তরে। 15 বৎসরে হবে লোকের মরণ, ভাবে মনে কল্পকাল রহিবে জীবন। অনাচারী সকলেই হইবে কলিতে, তুষ্ট শান্তি বিচার আদি না পাবে দেখিতে। সহধরার বাতনয়া কে না রবে বিচার, সকলের সঙ্গে সদা হবে ব্যভিচার। লোক ঈর্ষা কপটতা ছাইবে ধরণী, সমতা নাহি করবে ওহে খগমণি। বর্ণাশ্রম ধর্ম নাহি হবে দর্শন, দয়াদান হবে লুপ্ত কেবল বঞ্চন। পরনিন্দা সর্বজন করিবে সতত, নরনারী হবে দেহ রক্ষণে নিরত। যত রূপ দোষ আছে সংসার ভিতর, কলিযুগ সকলের জানিবে আকর। তবুও অনেক গুণ আছে কলিকালে, জীবেরা নিস্তার পাবে যেন অবহেলে। সত্য ত্রেতা দাপরেতেও হে খগবর, পূর্ণযোগ্য যোগে হয় সেই যেই ফল। কলিকালে একমাত্র হরিনাম গানে, সেই ফল পায় লোকে শাস্ত্র হেন ভনে। যোগের সাধনা করি সত্য যুগে নর, জ্ঞান রবি হরিধ্যান করে নিরন্তর। পরিত্রাণ করে লাভ সংসার মাঝারে, ত্রেতা যুগে নরগণ নানা যজ্ঞ করে। সর্বকর্ম সমর্পিয়া প্রভুর উপর, সংসার সাগরে করে তরে মানবনিকর। দাপরে দেশি হরিপদ করিয়া অর্জন, সংসার সাগরে তরে যত জীবগণ। কলিযুগে শুধুমাত্র হরিগুণ গান, তাহাতেই পায় লোক তবে পরিত্রাণ। যোগ যজ্ঞ কিছু নাই এই কলিকালে, রাম গুণ গান মাত্র সেই সব স্থলে। সর্ব আশা ত্যাগ করি যেই কোনো জন, প্রেম ভরে শ্রীরামেরে করে ভজন। ভব সিন্ধু সেই জন অনায়াসে তরে, মহাপুণ্য হয় লাভ সর্বপাপ হরে। কোন যুগ নাহি কলিযুগের সমান, এ বিশ্বাস হৃদে যদি থাকে বিদ্যমান। নরগণ রাম গুণ সদা গান করে, অনায়াসে চায় সুখী ভব সিন্ধু পারে। ধর্মের 4টি পাদ জানে সর্বজন, কলিতে গিয়াছে তার 3টি চরণ। একমাত্র কলিযুগ আছে বর্তমান, তাই বলি শুনো হে গরুর অধিমান। কোনরূপে কেহ যদি কিছু দান করে, তাতেই মঙ্গল লাভ জানিবে অন্তরে। বশীভূত হইয়া লোক রামের মায়ায়, যুগের ধর্ম পালে কহিনু তোমায়। সত্য যুগে শুদ্ধ তত্ত্ব সত্য জ্ঞানের উদয়, সমদৃষ্টি ফুল্ল মন রহে জীবচয়। সত্যের প্রাধান্য থাকে জানিবে ত্রেতায়, কিঞ্চিত রজের কার্য তাহাতে মিশায়। অল্প সত্য বহু রজ দাপরে জানিবে, কিঞ্চিত তামস মাত্র তাহাতে জানিবে। কলিযুগে তমগুণ বহু পরিমাণ, এই অল্প মাত্র রজগুণ থাকে তার সনে। যুগের লক্ষণ সব করিনু বর্ণন, বুদ্ধিমান তুমি বুঝো করহ চিন্তন। পণ্ডিত যাহার হয় এভব সংসারে,
অধর্ম ত্যাজিয়া নিত্য ধর্মচর্চা করে। যুগ ধর্ম নাহি আসে তাহাদের সদন, কেননা রামের পদে তাহাদের মন। এই সব বিবেচনা করিয়া অন্তরে সর্বকাম ত্যাজি ভজ রাম রঘুবরে। সেই কলিকালে আমি থাকি অযোধ্যায়, কাটালাম বহু বর্ষ কহিনু তোমায়। সহসা দুর্ভিক্ষ তথা উপস্থিত হয়, বিদেশ গমন আমি করি সে সময়। উজ্জয়িনী নগরেতে করিনু গমন, অতীব দরিদ্র দিন বিষণ্ণ বদন। কিছুদিন সেই স্থানে থাকিবার পরে আসিল কিঞ্চিৎ ধন, তবে মোর করে শিবের অর্চন আমি লাগিনু করিতে। কায় মনে সদারতি থাকি রাখি তার পথে, বৈদিক ব্রাহ্মণ এক ছিলেন তথায়, করিতেন শিব পূজা হইয়া ইষ্টকায়। পবিত্র তাহার মন পবিত্র অন্তর, পরমার্থ তত্ত্বজ্ঞানী সাধুর প্রবর। শিবের কিঙ্কর বটে সেই সে ব্রাহ্মণ, না করিত বহু কিন্তু হরির নিন্দন। শুদ্ধ চিত্ত সেই বিপ্র কৃপার আধার, করিতাম সেবা আমি প্রতিদিন তার। নম্র ভাব মোর তিনি করি নিরীক্ষণ, দিতেন আমরে শিক্ষা পিতার মতন। পুত্রেরও সমান জ্ঞান করিয়া আমারে, দিলেন শিবের মন্ত্র প্রতি সমাদরে। নানারূপ উপদেশ দিলেন তখন, মন দিয়া সব কথা করিনু শ্রবণ। তারপর গিয়া আমি শিবের মন্দিরে, নিত্য নিত্য জপি মন্ত্র ভক্তি সহকারে। অহংকারে পরিপূর্ণ আমার হৃদয়, পাপপূর্ণ চিত্ত মম অতি নিচাশয়। নীচ জাতি ছিনু আমি এভব সংসারে, মোহের কারণ এই কহিনু তোমারে। এরিতাম যদি কভু পরিভক্ত গণ, ক্রুদ্ধ হইয়া উঠিতাম অমনি তখন। বিষ্ণু নিন্দা ইচ্ছা মতো করিতাম আমি, দুর্বুদ্ধি আমার মতো না দেখি না শুনি। নানা রূপে গুরু নিত্য বুঝানো আমারে, ব্যবহার দেখিয়া মোর দুঃখিত অন্তরে। তাহাতে জন্মিত ক্রোধ জানিবে আমার, দাম্ভিক যে জন হয় সংসার মাঝার। নীতি কথা ভালো নাহি লাগে তার মনে, এই তো নিয়ম আছে সংসার ও কাননে। একদিন গুরু মোরে করিয়া আহ্বান, নানা মতে নীতি শিক্ষা করিলা প্রদান। বলিলেন শুনো বৎস আমার বচন, শিবের সেবিলে ফল হইবে যেমন। যথাযথ শিব সেবা যদি করা যায়, রামের চরণে প্রেম তাহাতে জন্মায়। ব্রহ্মা বল শিব বল সকল দেবতা, রামেরও ভজনা করে বিধি আছে তথা। তার পদে অনুরাগী ব্রহ্মা শঙ্কর, তার দেশ করি সুখ বাঞ্ছে মূঢ় নর। হরিসেবা করে শিব গুরু মুখে শুনি, জ্বলিলা উঠিল হৃদি তখনই আমারও তখনই। একে আমি নিজ জাতি সংসার মাঝারে, তাহাতে লভিনু বিদ্যা গুরুর গোচরে। দুগ্ধ পান করি যথা ভুজঙ্গম হয়, সেই রূপ হইল খগ আমারও হৃদয়। ফুটিল কুমতি আমি মন্দভাগ্যবতী, করিতে লাগিনু দেশ গুরুর প্রতি। দয়ার আধার হন শ্রী গুরু মহাশয়, কিছুতেই নাহি তার রোষের উদয়। নীতি শিক্ষা পুনঃ পুনঃ দেন তিনি মোরে, আমারও অন্তর কিন্তু ভরা পাপ ভরে। অনাদারে থাকি ধুলি পথেরও মাঝার, অনুক্ষণ সহ্য করে চরণ প্রহার। পবনের সঙ্গে পরে উড়ি উড়ি যায়, রাজার কিরিটে গিয়া ভরে পুনরায়। এই সব বিবেচনা করিয়া অন্তরে, অধমের সঙ্গ কভু পণ্ডিতে না করে। কবি আর পণ্ডিতেরা কহে এই নীতি, সল সঙ্গে যোগ্য নহে প্রীতি বা অপ্রীতি। উদাসীন রবে সদা বুদ্ধিমান জন, খলের রাখিবে দূরে কুকুর মতন। কুটিল হৃদয় মোর অতিখল আমি, হিতকর গুরু বাক্য যত কানে শুনি। ভালো নাহি লাগে খগ কিছুই আমার, তারপরে শিবগৃহে বসি একবার। ধ্যানস্থ হইয়া জপ করি শিব নাম, গুরুদেব উপনীত মম বিদ্যমান। অভিমান করি আমি তবু না উঠিনু, তাহার চরণ আহি প্রণম করিনু। কৃপানিধি গুরু না কিছু বলিলা মোরে, রোষ নাহি পায় স্থান তাহার অন্তরে। গুরু অপমানে পাপ হয়ং ভয়ঙ্কর, সরিতে না হিলা তাহা প্রভু দিগম্বর। দৈববাণী মন্দিরিতে হইল তখন, হতভাগ্য অভিমানী শোন রে অধম। সত্য বটে তব গুরু রোষ নাহি করে, দয়াশীল পূর্ণ জ্ঞানী জানি যে তাহারে। তবু শট তোরে পাপ দিব রে এখন, ভালো নাহি বাসি আমি নীতিহীন জন।
যদি আমি দণ্ড দিই নাহি দিই রে তোমারে, ভ্রষ্ট হবে বেদ মার্গ আমারও অচিরে। গুরুপতি ঈর্ষা করে যেই শঠজন, অন্তিমে রৌরবে তার হয় রে পতন। শতকল্প সেই স্থানে করেনি বসতি, বিবিধ জনিতে পরে হয় তার গতি। পীড়িত হইয়া ভ্রমে অযুত জনম, এই তো তাহার গতি শোন নরাধম। বসিয়া আছিস অজগরেরও সমান, সর্পজনী ধরি তুই কর অবস্থান। যক্ষের কোটরে গিয়া কর অবস্থিতি, বৃক্ষের কোটরে গিয়া কর অবস্থিতি। যেমন ধরম তোর সেই রূপ গতি, শিব পাপ মহাঘোর শুনিয়া শ্রবণে। কম্পিত হইয়া গুরু উঠি মনে মনে, কহিল তখনই তিনি হাহাকার করি, জননিবিল পরিতাপ মোর দশা হেরি। দণ্ডবধ নতি করি শ্রীগুরু তখন, দুই হাত জোড় করি শিবের সদন। বিনয় করিয়া স্তব করেন শঙ্করে, রুদ্রাষ্টক স্তব শুনো কহি হে তোমারে। নবামি সমীশানা নির্বাণ রূপং, বিভুং ব্যাপকম ব্রহ্মবেদম্বসূপকম। অব্জম নির্গুণম নির্বিকল্পং নিরীহং, চিদাকাশমাকাশবাসং ভজিহহম। ঈশ্বর ঈশান যিনি নির্বাণ মূরতি, নিরীহ নির্গুণ অজ আকাশে বসতি। নির্বিকল্প হন যিনি ব্রহ্মরূপী, চিদাকাশ রূপী বিভু তিনি সর্বব্যাপী। সেই দেবী নিত্য আমি ভক্তি সহকারে, অনুক্ষণ ভুজি মম হৃদয় মাঝারে। নিরাকার মঙ্কার মূলং তুরিয়ং, গিরা জ্ঞান গতিতম मीशं गिरीशं करालं महाकालकारं कृपालं। गुणागार संसार सारं नतोऽहं। তুরীয় অঙ্কার মূল নিরাকার যিনি, বাক্য জ্ঞান ইন্দ্রিয়াতীত তাহারেই জানি। মহাকাল কাল যিনি অতীব করাল, সংসারের ভাষার তিনি অতীব দয়াল। গুণের আধার যিনি যেই দেবপদে, ভক্তি ভরে করি নতি প্রমোদিত চিতে। তুষারাত্রি শঙ্কাশরৌরং গভীরং, মনভূত কোটি প্রভাশ্রী শরীরম। স্ফুরমৌলিক কল্লোলিনী চারুগঙ্গা, সদ ভাল বালেন্দু কণ্ঠে ভুজঙ্গা। তুষারাদ্রিম যিনি সুশ্চেত বরণ, কোটি কাম যিনি দেহ কান্তি মনোরম। মস্তকেতে কল্লোলিনী দেবী সুরধুনী, ভালো তটে ইন্দুখণ্ড ধরিয়াছেন যিনি। অর্থাৎ কল্লোলিনী দেবী সুরধিনী, অর্থাৎ নদী গঙ্গা, ভালো তটে ইন্দুখণ্ড, ললাটে চন্দ্রের অংশ ধারণ করেছেন। কণ্ঠেতে ভুজঙ্গ সদা শোভিছে যাহার, কোটি কোটি পদে তার প্রণতি আমার। চলত কুণ্ডলং শুভ্র নেত্রং, বিশালং প্রসন্নানং নীলকণ্ঠং দয়ালং। মৃগাধীশশ্চস্মাম্বরং মুন্ডমালং, প্রিয়ং শঙ্করং সর্বনাথং ভজামি। কুণ্ডল তরিছে কিবা অতি চমৎকার, শুভ্রবর্ণ নেত্রজার অতীব বিশাল। নীলকণ্ঠ দয়াশীল প্রসন্ন বদন, ব্যাঘ্রচর্ম যিনি সদা করেন ধারণ। গলদেশে মুন্ডমালা শোভিছে যাহার, সর্বপ্রভু সেই শঙ্করে ভজি অনিবার। প্রচণ্ডং প্রগল্ভং পরেশং, অখণ্ডং অজং ভানুকোটি প্রকাশম। ত্রয়ীশূলম মূলনং শূলপাণিং, ভজেহং ভবানীপতিং ভাবগম্যম। প্রচণ্ড শক্তি যিনি করেন ধারণ, প্রকৃষ্ট প্রকল্প যারে করে সর্বজন। অখণ্ড পরে সহজ সূর্যদূত, সূর্য কোটি দূতি, কোটি সূর্য দূতি ত্রিতাপ নির্মূল করে সেই উমাপতি। শূলপাণি ভাবগম্য সেই মহেশ্বরে, সর্বদা ভজনা করি ভক্তি সহকারে। কালাতীত কল্যাণ কল্পান্তকারী, সদা সজ্জনানন্দ দাতা ত্রিপুরারি। চিদানন্দ সন্দেহহম মহাপহারি, প্রসীদ প্রসীদ ভবো প্রভু মন্মথায়ে। তিনি কালাতীত কল্যাণ কল্পান্তকারী, সজ্জনীর সুখদাতা যিনি ত্রিপুরারি। চিদানন্দ রাশিরূপী মোহ বিনাশন, মোর প্রতি হও প্রভু প্রসন্ন এখন।
ন যাবদুমানাথ পদারবিন্দম ভজন্তি হ লোকে পারে বা নরাণাম ন তাবৎ সুখম শান্তি সন্তাপসাণং প্রসীদ প্রভু সর্বভূতাধিবাসিনা। শিবের চরণপদ্ম না ভজে তাবৎ ইহলোকে সুখ নাহি পাইবে তাবৎ। পরলোকে শান্তি সুখ না পাবে কখনো, সর্বভূত অধিপতি করে নিবেদন। প্রসীদ প্রসীদ প্রভু আমার উপর, চরণ যুগলে নতি করি নিরন্তর। নজরামি যোগং জপং নৈব পূজ্যম, নতুহং সদা সর্বদা সম্ভবুতুভ্যম। জরা জন্ম দুঃখ ঘাত কমাণং, প্রভু পাহি আপন্যং মামিষ সম্ভ। যোগ জপ পূজা আমি কিছু নাহি জানি, সর্বদা তোমারে সম্ভ নমামি নমামি। জরা জন্ম দুঃখ রাশি দ্বারা নিরন্তর, তাপিত হইয়াছে আমার অন্তর। বিপন্ন আমারে সম্ভ করি দর্শন, রক্ষা করো হে প্রভু এই নিবেদন। রুদ্রাষ্টকমিদং প্রত্যং বিপ্রেণ হরতুষ্টয়ে, যে পঠন্তি ময়া ভক্তা তেষাং শম্ভু প্রসীদিতি। শিবের সন্তোষ লাগি বিপ্রের নন্দন, রুদ্রাষ্টক স্তব এই করিলা কীর্তন। যারা যারা করে পাঠ ভক্তি সহকারে, শঙ্কর প্রসন্ন হন তাদের উপরে। বিপ্রের বিনয়গর্ভ বচন শুনিয়া, শ্রেষ্ঠতম অনুরাগ তাহারে দেখিয়া। দৈববাণী হয় তবে মন্দির ভিতরে, বর লাউ দ্বিজশ্রেষ্ঠ বলিহে তোমারে। দৈববাণী শুনি বিপ্র কহিল তখন, প্রসন্ন যদ্যপি প্রভু হয়েছে এখন। দয়া করি নাথ দিনের উপর, এইমাত্র বর চাহি তোমার গোচর। অটলা ভকতি হোক তোমার চরণে, আর এক বর যাচি তব সন্নিধানে। জ্ঞানহীন যে ভকুল তয় মায়া বসে, ভ্রান্ত ভাবে ভ্রমিতেছে এদেশে ওদেশে। ক্রোধ কভু না করিও তোমারও তাদের উপর, গুণেরও আধার তুমি কৃপার সাগর। আমি অতি দীনহীন ওহি দয়াময়, করুণা কর হমরে হইয়া সদয়। আজ এই পর্যন্তই। আগামী পর্বে তুলসীদাসী রামায়ণের নবম পর্ব শুনতে পাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মায় নমঃ।